কৃমি ওষুধ আপনারা সবাই নিয়মিত খাওয়াবেন এবং খাওয়াইতে দেওয়া যে ধরনের সমস্যা আমি সম্মুখীন হয়েছি, যেমন কৃমি ওষুধ খাওয়াইতে দেওয়া অনেক সময় বোতল দিয়া পানি দিয়া বোতল দিয়া খাওয়াইতে দেওয়া আমি অনেক 3টা গাভী আমার প্রায় 9 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার ইনস্ট্যান্ট গাভী মারা গেছে পানি দিয়া খাওয়াইতে দেওয়া লাঞ্চে গেছে। কৃমি ওষুধটা খাওয়াবেন নিয়মিত, সেটা হচ্ছে মাসে 2 মাস পর পর খাওয়ানো ভালো, কিন্তু বছরে 4 বার হলেও খাওয়াবেন, নাহলে 3 মাস পর পর কৃমি ওষুধ খাওয়াবেন। এবং কৃমি ওষুধ খাওয়াইতে যায় কেউই কখনোই বোতল দিয়ে খাওয়াবেন না। খাওয়ানোর সময় আমি কীভাবে খাওয়াবেন সেটাও দেখাইছি, বাচ্চাদের কীভাবে খাওয়াবেন। আর বড় গরুর ক্ষেত্রে আপনারা ট্যাবলেটটা গুঁড়া করে সেটা একটা রাব দিয়া বা চিটাগুড় দিয়া গলা একটা গোল্লা বানায় সেটা জিব্বাটা টান দিয়ে মুখের ভিতরে দিয়ে দিবেন, তাতে গরু খেয়ে নেবে, কোনো সমস্যা হবে না। কিন্তু কখনোই লাঞ্চে যাবে না ওইভাবে খাওয়াইলে। আর যদি আপনার পানি দিয়ে খাওয়ান তাহলে লাঞ্চে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর কৃমি ওষুধের ক্ষেত্রে আরও একটা জিনিস বলতেছে, বাচ্চাদের ক্ষেত্রে বা বড় গরুর ক্ষেত্রে যখনই কৃমি ওষুধ খাওয়াবেন কোনো সময় এক গরু কোম্পানির কৃমি ওষুধ খাওয়াবেন না। এইবার যদি এক কোম্পানির খাওয়ান, পরের বার আরেক কোম্পানি, তারপর আবার আরেক কোম্পানি, 5 বছরে 5 বার খাওয়ালে 5 কোম্পানির 5 বার খাওয়াবেন, 4 বার খাওয়ালে 4 কোম্পানির 4 বার খাওয়াবেন। এইভাবেই আপনি অনেকটা উপকৃত হবে। যদি পারেন মাঝখানে একবার বাইরের দেশের একটা কোম্পানিরও আপনি এতে অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। এইভাবেই নিয়মিত খাওয়াবেন, কোনোটা একটাই রেগুলার নিয়মিত খাওয়াবেন না, সেই ক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি নিজেও এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, হ্যাঁ, আমি নিজেও অনেক সময় এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। যে আর কৃমি ওষুধ না খাওয়ালে আরও একটা সমস্যা হয়েছে যে গাভী বা বকনা বা ষাঁড়ের গ্রোথ বা মানে শারীরিক গ্রোথ কমে যায়। কারণ আপনি যা খাওয়াচ্ছেন গরুকে তার অর্ধেকেই যদি কৃমি খেয়ে ফেলে, সেই ক্ষেত্রে আপনি এর থেকে কী বেনিফিট পাবেন? আপনি 5 কেজি খাওয়াইলেন, 2.5 কেজি গরুর শরীরে লাগবে, 2.5 কেজি কিমিয়ে খেয়ে ফেলাইলেন, তাহলে আপনার ওই 2.5 কেজি খাওয়ায় কী লাভ হইল? অথচ সেই 2.5 কেজির জন্য কিমির একটা ট্যাবলেটে মাত্র আপনার যাবে 20 টাকা। বা একটা গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে 100 টাকা কিমির ট্যাবলেটের জন্য আপনার প্রতিদিন প্রায় 200 টাকার খাবার ওয়েস্টেজ দিতেছে। যে খাবার সে হজম করতে পারছে সেটা কিমি খেয়ে ফেলতেছে। এই জন্য গাভীকে ষাঁড়কে আগে গ্রোথের জন্য আপনাকে কৃমি মুক্ত করতে হবে। তারপরে আপনি তাকে লিভার টনিক, এর আগে আমি একটা প্রতিবেদন দিচ্ছি কীভাবে লিভার টনিক বানাবেন, সেটাও সেইভাবে লিভার টনিক বানিয়ে খাওয়াবেন, তাতে তার রুচি বৃদ্ধি হবে, শারীরিক গ্রোথ পাবে, উৎপাদন বেশি পাবে। কিছু কিছু গরুর ক্ষেত্রে আবার ট্যাবলেট দেওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনি ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন। ইঞ্জেকশন নাইট্রোক্সিনিল গ্রুপের অনেক ইঞ্জেকশন আছে পরিচয় কৃমির জন্য, সেটাও ব্যবহার করতে পারেন। বা আপনার কি আইভারমেকটিন গ্রুপ প্লাস নাইট্রোক্সিনিল মিলা ইঞ্জেকশন আছে, সেটাও ব্যবহার করতে পারেন। আপনার ভিতরের বাইরের সব ধরনের কৃমি দূর হবে এসব গরুর। আবার কিছু কিছু গরুর ক্ষেত্রে যেটা মুখ দিয়ে খাওয়ানো খুব কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন। তা আমি আমার গরুর প্রায় 55টা গাভী এবং বকনার বাচ্চা আছে প্রায় 20-25টা বাচ্চা আছে। এদের নিয়মিত আমি মাশাআল্লাহ 55টারে এবং এই 20-25টা নিয়মিত আমি কৃমির ডোজ দিয়ে থাকি আপনাদের দোয়ায়। যেমন মাশাআল্লাহ গ্রোথ আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি এবং উৎপাদন আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যেমন আরও ভালো উৎপাদন পাই, নিয়মিত কৃমি ওষুধ দিয়ে দিতে পারি এবং ভালো পরামর্শ দিতে পারি। তো এই যে কৃমির ওষুধগুলো আসলে এই পাশাপাশি আপনার চিকিৎসাগুলো কীভাবে দিয়ে থাকেন? অন্য চিকিৎসাগুলো একটু অন্যান্য চিকিৎসাগুলো আসলে কি আমি যখন সমস্যা হয় তখন ফেস করি, এক একবার এক এক রকম নতুন চিকিৎসা নিই। আমারটা আমি নিজেই চিকিৎসা দিচ্ছি, ঠিক আছে। আর চিকিৎসা বলতে যে যখন আপনার ভ্যাকসিনগুলো নিয়মিত দেওয়া যায়, কৃমি ওষুধ দেবে এবং ভ্যাকসিনগুলো নিয়মিত, যেমন এফএমডির ভ্যাকসিন মানে খুরা রোগের ভ্যাকসিন, তারপরে অ্যানথ্রাক্সের ভ্যাকসিন যেটা আমার বাংলায় বলি তরকা ভ্যাকসিন, তারপরে এখন একটা নতুন দেখা দিচ্ছে আপনার এলএসডি মানে লাম্বি স্কিন ডিজিজ বাংলায় বলে, লাম্বি স্কিন ডিজিজের জন্য ভ্যাকসিন বেরিয়েছে বাংলাদেশ গভর্নমেন্টেরই, সেটাও ইউজ করতে পারেন। হ্যাঁ, নিয়মিত ভ্যাকসিনগুলো ইউজ করবেন। এই লাম্বি স্কিনটা কি? এটা লাম্বি স্কিন হচ্ছে আপনার গাভীর গায়ে অনেক সময় ফোসকা পড়ে যায় এবং চামড়ার মাঝখানে ফোসকা মানে চামড়া উঠে যায়। হ্যাঁ, এই লাম্বি স্কিনটা আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়, গরুর উৎপাদন ক্ষমতা কমে যায়, প্লাস আবার মানে তার চামড়া স্কিন নষ্ট হয়ে যায়। এটার জন্য আপনার আরেকটা প্রোটেক্ট করার আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনার নিয়মিত জিঙ্ক আর ভিটামিন সি খাওয়াইলেও এটা হয় না লাম্বি স্কিনটা। এলএসডিটা আমাদের দেশে এখন নতুন করে ব্যাপকভাবে দেখা দিচ্ছে। আমরা এটা নিয়ন্ত্রণ করি, নিয়মিত ভিটামিন সি এবং জিঙ্ক খাওয়াই, এই জন্য এলএসডিটা আমাদের হয় না। আমরা অনেক সময় ভ্যাকসিন দিইও না, তাতেই আলহামদুলিল্লাহ প্রতিরোধ করা সম্ভব। ফরিদ ভাই, অনেকে প্রশ্ন করেছেন যে ফরিদ ভাই কয়টা গরু দিয়ে শুরু করলো?
শুরুটা আসলে বলা কঠিন, শুরুটা বলা ওইভাবে যে আমি ওইটা দিয়ে 4টা 5টা দিয়ে শুরু করে পরে এই অবস্থা সেরকম না। আসলে আমি অনেক টাকা ক্যাশ এটাকে ইনভেস্ট করছি, ঠিক আছে। প্রথম পার্কিং করে আমি প্রায় 30-40 লাখ টাকা আমি এটা ইনভেস্ট করছি। প্রথম কত টাকা ইনভেস্ট করেছিলেন? প্রথম কাজে অনেক প্রায় 30-40 লাখ টাকা প্রথমে ইনভেস্ট করি। প্রথমে ইনভেস্ট করেছেন, এটা কি আপনার জেনে শুনে করেছিলেন নাকি মানে এটা প্রশিক্ষণ নিয়েছেন আগে, নাকি আপনি নতুন অবস্থানে শুরু করেছিলেন? এই জায়গায় আমার একটা কথা আছে যে কেউ যদি ফার্ম শুরু করেন তাহলে জেনে শুনে প্রশিক্ষণ নিয়ে শুরু করেন। আমার মতন মানে দৌড় দিয়ে টাকা নিয়ে ফার্ম নিয়ে নামবেন না, কারণ তাইলে ক্ষতিগ্রস্ত বেশি হবে। আপনি কি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন? হ্যাঁ, আমি প্রাথমিক পর্যায়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। যেমন গরু আমাকে 5 বিয়ান বলেও গরু দিয়ে দিছে, প্রথম বিয়ান বইলা 5 বিয়ানের গরু প্রথম বিয়ান বলে দিয়ে দিছে, কারণ আমি তো গরুই চিনি না, আমি ফার্ম দিছি না জানি, হ্যাঁ, মানে কিছুই বুঝতাম না। সেক্ষেত্রে অনেক ধোকা খাইছি। আর যদি আমি বুঝে নাম তো ওই 30-40 লাখ টাকা ক্যাশে আমার এখন দেখা যাচ্ছে যে গরু হয়ে যেতে 1-150, কিন্তু এখন 50টা-55টা কেন? ওই যে আমি প্রাথমিক পর্যায়ে ধরা খেয়ে গেছি, আমি না চিনে আনছি। এই জন্য যদি কোথাও কেউ পারেন ট্রেনিং করে বা কোনো ফার্মারের কাছ থেকে শিখা বা কোনো খামারে দৌড়ে শিখা তারপরে নামলে জেনে শুনে নামা ভালো, হুজুকে না নামা ভালো। আচ্ছা, এই খামার মানে এখন আপনি করার পর মানে কতদিন হয়েছে? আমি খামার শুরু করেছি 2009 সালে। আজকে প্রায় 11-12 বছর হয়ে গেছে এই খামারের বয়স। তো এই 12 বছরের মধ্যে আপনার কাছে মনে হলো যে খামারে কোন বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত? খামারের সবচেয়ে বেশি গাভী যদি কেউ পালে তাহলে তার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত তার গরু পাললে তার ঘাস লাগবে। ঘাস ছাড়া বর্তমানে খামার করা অপ্রয়োজনীয়। যেমন আমি পানা খাওয়াচ্ছি এখন সাময়িক বর্ষার সিজনের জন্য, আমি নিজেও ঘাস করছি, আমি সেই চাঁদপুরে ঘাস করছি। চাঁদপুরে ঘাস করছেন, আপনার খামারটার ঠিকানাটা একটু বলবেন কোন জায়গাটা? এই যে এখন বর্তমান ঠিকানাটা চাঁদপুরে করলেন ঘাস, আর আপনার খামারটা কোথায়? এইটা মানে হলো প্রশ্নের বিষয়। খামারটা হইছে পূর্ব বাড্ডা জয় বাংলা মোড়, এসে বললে প্রধান ডেইরি ফার্ম বাড্ডা থানা দিই, পূর্ব বাড্ডা জয় বাংলা মোড় এসে ঢাকাতে খামার। আর ঘাসের আবাদ হলো আপনার চাঁদপুর। ভাই কিভাবে নিয়ে আসেন? আমার নিজস্ব পিকআপ আছে, আমার নিজস্ব পিকআপে নিয়ে আসি এবং আমি যে ঘাস খাওয়ানোর কারণে আমার দানাদার খাবার অনেক কম লাগে। তো এখন বর্ষার সিজনে এত দূর থেকে কিভাবে আপনি পোষান? হ্যাঁ, তাও পোষায় যায়। আমার ধরেন যে আমার দৈনিক দানাদার খাবার লাগে 500 কেজির মতো। আমি যখন ঘাসটা দিই আমার দানাদার খাবার লাগে প্রায় 250 কেজি, তো অর্ধেক কমে যায়। তারপরেও আমার দেখা যায় ওই পিকআপ খরচ, ড্রাইভার খরচ দিয়েও আমার পোষায় আছে। মানে আপনার গরু অনেক বেশি, আপনার দূরে করাতেও মানে কোনো প্রবলেম নেই। বেশি এই জন্যই পোষায়, কিন্তু ছোট আকারে করলে এটা পোষাবে না। রোগের বিষয়টা আসলে চিন্তা করতে আপনার কোন রোগটার প্রতি বেশি নজরদারিতা করতে হবে আপনার খামার মানে টিকে রাখার জন্য? আসলে কি যখন আমি পানা খাওয়াই তখনই রোগের শেষ নেই। গরুর পেট পাফে, গরুর কিমে বেশি হয়, হ্যাঁ, গরুর দুর্বলতা বাড়ে, হ্যাঁ। আর যখন ঘাসটা খাওয়াই এগুলো কিছুই থাকে না, হ্যাঁ। আর ঘন ঘন ক্যালসিয়াম দিতে হয় গাভী গরুর ক্ষেত্রে। আর কি গাভী গরুর ক্ষেত্রে যখন মানে ঘাসটা কম খাওয়ানো হয় তখনই দেখা যাচ্ছে গরুর ক্যালসিয়াম শর্ট করে ঘন ঘন, তারপরে কিমি বেশি হয়, গরুর খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়, তারপরে আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যায়, দুধ কমে যায়, হ্যাঁ। আবার গরুর স্বাস্থ্য একটু দুর্বল থাকে। মানে যখন ঘাস না থাকে দুধও একটু পাতলা হয়, ঠিক যখনই ঘাসটা আসে এই রোগগুলো সব রিডিউস হয়ে যায়, রোগবালাই অনেক কমে যায়। মানে সুস্থ সবল গরু পালতে হলে ঘাস অবশ্যই লাগবে আমি মনে করি। মানে ঘাসের কারণে আপনার রোগ বালাইটা থেকে আপনি অনেক মুক্তি পাবেন। আপনার খামার মালিক যারা আছেন তারা যদি ঘাস মানে খাওয়ান গরুকে, ঘাস খাওয়ালে আমাদেরকে একটু বলবেন যে আসলে আপনার যে গাভী রয়েছে ঘাস খাওয়ালে এবং আপনার দানাদার খাওয়ালে এটা কোনটাতে উপকারিতাটা বেশি? গাভীর ক্ষেত্রে আসলে ঘাসের ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল সব আছে। ঘাস খাওয়ালে গাভীর ওভারিটা ভালো থাকে, কনসেপ্টের রেট মানে বীজ ধরার ক্ষমতাটা বেড়ে যায়, যেটা বলে কনসেপশন রেটটা বেড়ে যায়। যেমন ঘাস যখন খাওয়ায় একটা গাভীকে 2বার সর্বোচ্চ 2বার, প্রথম দ্বিতীয়বার দিলেই বীজ বেড়ে যায়, হাইস্ট গেলে তৃতীয়বার। আর এই যে পানা যখন খাওয়াই তখন দেখা যাচ্ছে 4বার 5বারও বীজ ধরে না, সমস্যা ক্রিয়েট করতে হয়। সেক্ষেত্রে আমি বলবো ঘাসের বিকল্প নেই, নো ঘাস নো ফার্ম, একটা বাংলা কথা। নো ঘাস নো ফার্ম মানে যে ঘাস নাই যার খামার নাই তার, খামার নাই তার। আর যদি থাকে খামার তবে ঘাস অবশ্যাস করতেই হবে। তো আমাদেরকে অনেক তথ্য দিলেন এবং মানে সেই তথ্যগুলো অনেক উপকৃত হলো। ইনব্রিডিং মানে বিষয়টাকে নিয়ে অনেকে হেজিটেশনে রয়েছেন যে বকনা বাচ্চা আমি ক্রয় করে নিয়ে আমার খামারে নিয়ে আসলাম, যে গাভীটা বাচ্চা বড় করে আমি বীজ দিলাম, সেটা দুধ দেওয়ার কথা 30 লিটার, খামার মালিক এভাবে বলে দিল সেটা আমার দিচ্ছে 10 লিটার।
এই প্রতারণার শিকার সম্পর্কে একটুখানি যদি তথ্য আমাদেরকে দিতে পারেন। এটার জন্য এক নম্বরই বলবো যে আপনারা যখন বকনা কিনবেন কোনো খামার থেকে কিনবেন, এবং কি যেই সব খামারগুলো রেকর্ড কিপিং আছে, রেকর্ড কিপিং বলতে যেই বাচ্চাটা আপনি নেবেন এর মাকে, এর ফাদারকে, এর দাদাকে, এর দাদিকে, এর নানাকে, নানিকে, যদি সে জানে এই নানা নানি বিষয় সম্পর্কে আমরা জানবো দর্শক। আমাদের চতুর্থ প্রতিবেদনে আমরা সেই প্রতিবেদন সম্পর্কে আপনাদেরকে জানাবো দর্শক। আমাদের এই প্রতিবেদনটাতে আপনারা টোটাল মানে আমরা বাচ্চা দিয়ে শুরু করলাম, বড়দেরকে কিভাবে মানে লালন পালন করতে হয়, এবং খামার মালিক হতে গেলে আপনার ক্ষতিগ্রস্ত যদি না হতে চান, যদি লাভবান হতে চান, ভালো অবস্থানে যেতে চান, সেই তথ্যগুলো আমাদের এই একটি প্রতিবেদনে কিন্তু অনেকগুলো তথ্য বেরিয়ে আসছে। এবং আপনারা যারা বকনা দিয়ে, যারা আপনাদের অর্থ কম রয়েছে, আপনারা বকনা দিয়ে শুরু করতে চান, নতুন খামারি রয়েছেন, পুরান খামারি রয়েছেন, তাদের জন্য আমাদের চতুর্থ প্রতিবেদনে এই ফরিদ ভাইয়ের মানিগুলো ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা বিস্তারিত বিষয়গুলো ইনব্রিডিং সম্পর্কে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চা কিনে আর প্রতারণা নয়, এবার লাভবানের কাতারে থাকবেন আপনারা সবাই। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।